নমস্কার, এভারগ্রিন 757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ একটা ইউনিক রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে সবজিটা ইউনিক রেসিপি, আর সঙ্গে টেস্টি অ্যান্ড সফট ইডলি। আমার রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। এর জন্য উপকরণ নিয়েছি, প্রধান উপকরণ হলো দই 1 বাটি নিয়েছি। ঠিক এই বাটি দিয়েই আবার সুজি নেব। ভালো সুজি হতে হবে, নতুন সুজি। এখন দিয়ে দিলাম দইয়ের মধ্যে, এখন নুন দিলাম। দই সুজি ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে, এখন ঢাকা দিয়ে রাখবো 1 ঘন্টার জন্য। প্যান গরম করে প্যানের মধ্যে সর্ষের তেল দিলাম 1 টেবিল চামচ। তেলটা গরম হয়েছে, এখন ছোলার ডাল 1 চামচ দিয়ে দিলাম। আদা বাটা, কারি পাতা, গোটা জিরে, 1টি শুকনো লঙ্কা, কালো সর্ষে 1 চামচ, মাসকলাই ডাল 1 চামচ, গুঁড়ো করা গোলমরিচ 1 চামচ, গরম মশলা, এলাচি দারচিনি পেস্ট করে দিয়েছি, ধনে গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি। এখন সবগুলি ভালো করে ফ্রাই করতে হবে লো ফ্লেমে। নাড়াচাড়া করে সুন্দর করে ফ্রাই করলে রান্নাটা ভালো হবে। 8 কোয়া রসুন দিলাম। রসুন বাদ দিয়েও করা যায়। এখন রসুন সমেত সব মশলা ফ্রাই করে নিতে হবে সুন্দর করে লো ফ্লেমে। এই মশলাটা সুন্দর ফ্রাই হলে রান্নাটা ভালো হবে। ইউনিক রেসিপি, ইডলি দিয়ে খুব ভালো লাগবে এই রেসিপিটা। এখন সুন্দর ফ্রাই হয়ে যাচ্ছে, মুচমুচে হয়ে ফ্রাই হয়েছে। এখন নামিয়ে গরম প্যানে সর্ষের তেল দিলাম। তেলের মধ্যে কারি পাতা দিলাম। কারি পাতাটা ফ্রাই হচ্ছে মিডিয়াম ফ্লেমে। বিচি ফেলে দিয়ে পাকা টমেটো দিয়ে দিলাম। নুন দিলাম এই পরিমাণে, তাহলে টমেটোগুলি তাড়াতাড়ি সেদ্ধ হবে। হলুদ দিলাম। এখন সুন্দর করে মিশিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দিয়ে করব। গরম জল দিয়ে দিলাম গ্রেভির জন্য। জল দিয়েছি, এর জন্য নুন দিলাম। লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এই যে মশলাটা ফ্রাই করেছিলাম, এটা ঠান্ডা হচ্ছে। এটা গুঁড়ো করে নেব। জার নিয়েছি, ঠান্ডা মশলাটা জারের মধ্যে নিয়ে নিচ্ছি। গুঁড়ো হয়ে গেছে। এখন আলু সেদ্ধ করে ম্যাশ করে দিয়ে দিলাম গ্রেভির মধ্যে। সুন্দর করে মিশিয়ে দিচ্ছি টমেটোর সাথে আলু। অল্প তেলেই রান্না হচ্ছে। আরও একটু নুন দিলাম। আলু দিয়েছি। এখন 10 মিনিট পর মশলাটা যে গুঁড়ো করেছিলাম মশলাটা দিয়ে দিলাম। হলুদ দিলাম। সুন্দর করে মিশিয়ে দিচ্ছি। সবজি মশলা সুন্দর দেখাচ্ছে। রান্নাটা খুব ভালো হয়েছে। ঢাকা দিয়ে দিলাম। এখন দেশি ধনেপাতা নুন জলে ভালো করে ধুয়ে দিয়ে দিলাম। মিশিয়ে দিচ্ছি। সবজিটা হয়ে গেছে। এখন ইডলি মেকার নিলাম। ইডলি মেকারে দাগ অনুযায়ী জলটা নিলাম। বেশি জল নেওয়া যাবে না, দাগ পর্যন্ত নিতে হবে। এখন একটা বাটিতে তেল নিলাম। ইডলির ট্রেগুলি তেল মাখিয়ে নিচ্ছি। ব্যাটারটার মধ্যে বেকিং সোডা দিলাম। এখন জল দিয়ে, আরও একটু জল লাগবে, এর জন্য জল দিচ্ছি। ব্যাটারটা সুন্দর হবে এর জন্য জল দিয়ে। ইডলি তৈরি করার জন্য বেকিং সোডা দিয়ে ভালো করে মিশিয়ে এখন ট্রের মধ্যে দিয়ে দিচ্ছি।
এই পরিমাণেই দিতে হবে, বেশি দেওয়া যাবে না, কারণ এগুলি ফুলে উঠবে। এই যে সবগুলি তৈরি করে নিলাম। এখন ইডলি মেকারের মধ্যে ট্রেটা দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। এই ফ্লেমে ইডলিগুলি হচ্ছে। 15 মিনিট পর দেখে নিচ্ছি কীরকম হয়েছে ছুরি দিয়ে। এভাবে ক্লিন আছে, মানে ইডলি হয়ে গেছে 15 মিনিটে। আর বেশি সময় বসিয়ে রাখা যাবে না, তাহলে শক্ত হয়ে যাবে। এখন ফ্লেম অফ করে ঠান্ডা করে নিচ্ছি ইডলিগুলি। আরেকটা প্রসেস দেখাচ্ছি, বাটিতে করে, ইডলি ট্রে না থাকলেও হবে। এভাবে তেল মাখিয়ে নিচ্ছি বাটিগুলিতে। এরপর ব্যাটার দিয়ে দিচ্ছি। জল দিয়ে একটা কড়াই বসিয়েছি, তারপর স্ট্যান্ড রেখে ইডলির বাটিগুলি দিয়ে ঢাকা দিয়ে দিলাম 15 মিনিটের জন্য। 15 মিনিট পর আবার ছুরি দিয়ে এগুলি দেখে নিচ্ছি কীরকম হয়েছে। এই ছুরিতে কিছু লেগে নেই, মানে ইডলিগুলি হয়ে গেছে। এভাবেও ইডলি তৈরি করা যায়। একটা টিপস বলছি, ইডলি কিন্তু সম্পূর্ণ ঠান্ডা হতে হবে, তাহলে ট্রে থেকে সুন্দর ছেড়ে দেবে। না হলে কিন্তু ট্রেতে ব্যাটারটা লেগে থাকবে বা ইডলি ভেঙে যাবে। এই যে দেখুন ঠান্ডা হয়েছে সম্পূর্ণ। তারপর ইডলিগুলি কি সুন্দর তুলে নিচ্ছি আস্তে আস্তে ছুরি দিয়ে। একটা ইডলিও ভেঙে যায়নি, কারণ ঠান্ডা হয়ে গিয়েছে ইডলিগুলি। এভাবে ঠান্ডা হওয়ার পর ইডলিগুলি বের করতে হয়, তাহলে সুন্দর ইডলি হয়। এভাবে সবগুলি তুলে নেব। এই যে কি সফট হয়েছে, টেস্টি, স্পঞ্জি। সবগুলি তুলে নিলাম ট্রে থেকে। এই যে বাটিতে যে করেছিলাম, এগুলিও সুন্দর হয়েছে। এখন সুন্দর করে গার্নিশিং করব। এই যে ইউনিক রেসিপিটা কি সুন্দর হয়েছে, সবজি রেসিপি, ইডলি দিয়ে খুব ভালো লাগবে। কি কি মশলা দিয়েছি একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন, খুব সহজে রান্না করা যায়। আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ইউনিক সবজি আর ইডলি দিয়ে ডিনার হয়ে যায়। টেক কেয়ার, থ্যাঙ্কস ফর ওয়াচিং।